এক পুটি ঘাস পাখির শীষ তালিম পাতার রং এক অদৃশ্য শান্তি দেখা পাঠালাম শিল্পের কালোদার এই বসন্তে তোমার ঠোঁটের দিকে তাকিয়ে থাকি রক্ত পলাশে রাঙা আকাশের বিশালতা উন্মুক্ত ভালোবাসার কাঙ্ক্ষিন এই বসন্তে কুকিল মাছরাঙা উৎসব মাতাল বন কি যেন অনতি স্পন্ধন ঘোর অঘোর ফিঙে টুনটুনি আদি অনাদি বেকুল এই বসন্তে তোমার ঠোঁটের দিকে অফুরান চুম্বন জানালাম এই বসন্তে তোমার হাতে পরালাম সুর কাকন কাব্যাঙ্গনের যিনি মুরব্বী কবি শামসুল ফয়েজ শামসুল ফয়েজ কবিতা পাঠ করবেন কবিতা পড়ার প্রস্তুতি নাই আমি ছোট একটা গান গাই আহা জিয়ে বসন্তে এত ফুল ফোটে এত বাঁশি বাজে এত পাখি গায় আহা আজিয়ে বসন্তে সুখে আছে যারা সুখে থাক তারা সুখেরই বসন্ত সুখে হোক সারা যারা দেখেও দেখে না যারা শোনেও শোনে না যারা বুঝেও না বুঝিতে না চায় আহা আজি এ বসন্তে এত ফুল ফোটে এত বাঁশি বাজে এত পাখি গায় আহা আজি এ বসন্তে কবি শামীম আশরাফকে শুভেচ্ছা এবং আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেককে শুভেচ্ছা ভালো থাকুন হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারই দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের মনুলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নেশা মুখতার শ্রাবস্তির কারুকার্য অতিদূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর তেমনি দেখেছে তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে টানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তোরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী পুরায় জীবনের সব লেনদে থাকে শুধু অন্ধকার মুখমুখি বসিবার বরুণ আকাশে ধন্যবাদ সবাইকে দেখো দুয়ার খুলে আকাশ বাতাস গাছে গাছে বসন্ত ফুল তোলে গহন বনে একা একা চলে যেতে চাই খেলার সাথী ডেকে বলে বসন্ত বন যায় চলে আমার চাঁদের গাড়ি যাইব শোনা বন্ধুর বাড়ি বন্ধু আমার রসের হারি বন্ধু আমার রসের হারি ভাবের তরি বন্ধু না এমন বসন্তে বন্ধু আইলো না এমন বসন্তে বন্ধু আইলো না চলে আমার চাঁদের গাড়ি
চলে আমার চাঁদের গাড়ি যাইব সোনা বন্ধুর বাড়ি বন্ধু আমার রসের হাড়ি বন্ধু আমার রসের হাড়ি আবির তরি বন্দনা এমন বসন্তে বন্ধু আইলো না এমন বসন্তে বন্ধু আইলো না পাহাড়ি গাও বন্ধুর বাড়ি পাহাড়ি গাও বন্ধুর বাড়ি সমতলে বসতি করি বুঝি না তার ছলতা তুরি বুঝি না তার ছলতা তুরি রকমারি বঞ্জনা এমন বসন্তে বন্ধু আইলো না এমন বসন্তে বন্ধু আইলো না বসন্তকরণ এবং বড় ইছানা উৎসব এই আয়োজনে যারা উপস্থিত হয়েছেন যারা আগ্রহ দেখিয়েছেন যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসা জানাই এবং এটি যখনই বলা হচ্ছে যে স্বামী আশরাফের আয়োজন স্বামী আশরাফের এই স্বামী আশরাফের সেই তখন আমার কাছে মনে হচ্ছে যে না এটি স্বামী আশরাফের কোনোভাবেই না এটি সকলের এটি আমাদের সাহিত্যাঙ্গনের শিল্পাঙ্গনের এবং সর্বোপরি সংস্কৃতির যে ময়মনসিংহ এই ময়মনসিংহের সবার আয়োজন আমরা এটি মনে করি এবং সবার প্রতি ভালোবাসা জানাই ধন্যবাদ।